নমস্কার, আপনার নাম কি? তন্দ্রা মিশ্র। আপনি আমার কাছে এসেছিলেন কবে? গত 3 মাস হবে। 3 মাস আগে। কি অসুবিধা ছিল? আমার প্রচণ্ড অ্যালার্জি ছিল, সর্দি, হাঁচি, নাক চুলকানি, খুব প্রবলেম ছিল। অ্যালার্জেটিক যেটা প্রবলেম, কন্টিনিউয়াসলি স্নিজিং এর প্রবলেম হলে হাঁচি উঠলে কতক্ষণ মানে অনেকটা সময় সারাদিন লাগতো। সারাদিন লাগতো। কত বছরের অসুবিধা এটা? 1.5 বছরের। 1.5 বছর টানা এই প্রবলেমটা দিয়ে গেছে। আচ্ছা, তো এখন কেমন আছেন আমার কাছে? এখন খুব ভালো আছি। আপনার এই মেডিসিন খেয়ে আমি খুব হ্যাপি যে আপনার এই মেডিসিনগুলো আমার খুব খুব তাড়াতাড়ি কাজ করেছে। আচ্ছা, এখন তাহলে আর এই অসুবিধাটা নেই? না। ঠিক আছে, তাহলে সুস্থ আছেন। হ্যাঁ। ওকে, থ্যাংক ইউ।